কবিগুরুর লেখা পুরবি খনিকা থেকে নেওয়া কিছু লাইন। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল যবনিকা, খুঁজে নিতে দাও সেই আনন্দের হারানো খনিকা। কবে সেজে এসেছিল আমার হৃদয়ে যুগান্তরে, গধূলি বেলার পান্থ জনশূন্য এমোর প্রান্তরে, লয়ে তার ভীরু দীপশিখা, দিগন্তের কোন পারে চলে গেল আমার খনিকা। ভেবেছিনু গেছি ভুলে, ভেবেছিনু পদচিহ্নগুলি পদে পদে মুছে নিল সর্বনাশী অবিশ্বাসী ধুলি। আজ দেখি সেদিনের সেই ক্ষীণ পদধ্বনি তার আমার গানের ছন্দ গোপনে করেছে অধিকার। দেখি তারই অদৃশ্য অঙ্গুলি স্বপ্নে অশ্রু সরোবরে ক্ষণে ক্ষণে দেয় ঢেউ তুলি। বিরহের দুটি এসে তার শেষ স্তিমিত দীপখানি চিত্তের অজানা কক্ষে কখন রাখিয়া দিল আনি। সেখানে যে বিনা আছে অকস্মাৎ একটি আঘাতে মুহূর্ত বাজিয়াছিল, তারপরে শব্দহীন রাতে বেদনা পদ্মের বিনা পানি সন্ধান করিছে সেই অন্ধকারে থেমে যাওয়া বাণী। সেদিন ঢেকেছে তারে কি এক ছায়ার সংকোচন, নিজের অধৈর্য দিয়ে দিতে পারে তা করিতে মোচন। তার এই ত্রস্ত আখি শুনিবীর তিমিরের তলে, যে রহস্য নিয়ে চলে গেল নিত্য তাই পলে পলে, মনে মনে করি যে লুণ্ঠন চিরকাল স্বপ্নে মোর খুলিদার সে অবগুণ্ঠন। এ আত্মবিস্মৃত যদি দ্রুত তুমি না যেতে চমকি, বারেক ফিরায় মুখ পথ মাঝে দাঁড়াতে থমকি, তাহলে পড়িত ধরা রোমাঞ্চিত নিঃশব্দ নিশায়, দুজনের জীবনের ছিল যা চরম অভিপ্রায়। তাহলে পরম লগ্নের সখী সে ক্ষণকালের দ্বীপে চিরকাল উঠিত আলোকি। হে পান্থ সে পথে তব ধুলি আজ করি যে সন্ধান, বঞ্চিত মুহূর্তখানি পড়ে আছে সেই তবদান। অপূর্ণের লেখাগুলি দূরে দেখি বুঝিতে না পারি, চিহ্ন কোন রেখে যাবে মনে তাই ছিল কি তোমারই। ছিন্ন ফুল এ কি মিছে ভান, কথা ছিল সুধাবার, সময় হল যে অবসান। গেল না ছায়ার বাধা না বোঝার প্রদোষ আলোকে, স্বপ্নের চঞ্চল মূর্তি জাগায় আমার দীপ্ত চোখে সংশয় মোহের নেশা। সে মূর্তি ফিরিছে কাছে কাছে আলোতে আধারে মেশা, তবু সে অনন্ত দূরে আছে মায়াচ্ছন্ন লোকে। অচেনার মরিচিকা আকুলিছে খনিকার শোকে। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল যবনিকা, খুঁজিব তো তারার মাঝে চঞ্চলের মালার মনিকা। খুঁজিব সেথায় আমি যেটা হতে আসে ক্ষণতরে আশ্বিনে গোধূলি আলো, যেটা হতে নামে বৃদ্ধি পরে শ্রাবণের সায়ন্য যুধিকা, যেটা হতে পরে ঝড় বিদ্যুতের ক্ষণদীপ্ত টিকা।